আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের বিষয়টা হলো ইয়ামা এফজেডএস ভার্সন 3। তো এই বাইকটার একটি সমস্যা, বড় ভাই একটু ভোগান্তির মধ্যে আছে। তো ওনার কাছ থেকে শুনি কী সমস্যা, তারপর আপনাদেরকে দেখাই সমাধান দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, বলেন সমস্যাগুলো কী কী? সমস্যাটা হচ্ছে ভাই, এই যখন আমি গাড়িটা চালাই তখন ক্লাস যখন ছাড়ি দিই তখন ঘ্যার একটা শব্দ আসে। এই শব্দটা আমাকে প্রচুর ভোগাচ্ছে। আর মাঝে মাঝে যানজটে যখন একটু বেশি স্পিড দরকার তখন যখন আমি ক্লাস ছাড়ি দিয়ে টানতে চাই, বিশেষ করে সেই সময়টাতে বেশি প্রবলেম হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বোঝেনই তো, শখের গাড়ি একটু ঝামেলা হলেই মানে মনটা ভালো থাকে না। জি জি জি। এই জন্য আপনার কাছে আসা যে একটা সঠিক সলিউশন নেওয়ার জন্য। আচ্ছা, ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, আমরা ক্লাসটা যখন শেষের দিকে যাই মনে হয় যে ট্রেন খুইলে স্পোকের উপর চলতেছে, এইরকম সাউন্ড হয়। তো সাউন্ডটা আপনারা দেখুন, তারপরে আমরা সমাধান দেবো ইনশাল্লাহ। তো এটা নিয়ে কিন্তু আরও ভিতরে অনেক কথা আছে, আমরা বললাম না, আপনারা সমস্যাটা দেখবেন এবং সমাধান করে দেবো ইনশাল্লাহ। কি ভাই, ঠিক না? আচ্ছা। তো সাউন্ডটা আরও মানে ঘ্যাস ঘ্যাসি সাউন্ড হয়ে যায়, মনে হয় যে ক্লাস যখন ছেড়ে দিচ্ছেন মনে হয় যে চেন ক্রাং স্পোকেট সবগুলো খুলে যাচ্ছে। তো এটার সমস্যাটা হলো, চলুন আমরা দেখে নিই। তো ভিউয়ার্স, সর্বপ্রথম বিষয়, আপনারা অনেকেই মনে করতে পারেন যে আপনার ড্রাম রাবারটা নষ্ট হয়ে গেছে। তো আমরা ফার্স্ট গিয়ার দিলাম, ফার্স্ট গিয়ার দিয়ে চাকাটা এভাবে ঘুরাবো, এখানে দেখবেন যে হালকা একটু ফ্রি থাকবে, মানে রাবারটা, ড্রাম রাবার যেটা আছে এটা হালকা একটু ফ্রি থাকবে। বাট যদি বেশি আকারের আপনার লুজ হয়ে যায় সেক্ষেত্রে পরিবর্তন করতে হবে। আর ড্রাম রাবারের জন্য এই যে আমরা ক্লাস ছাড়িয়ে দেওয়ার সময় যে ঘ্যাস ঘ্যাস সাউন্ড আসে, এটা করবে না। এই বিষয়টা মাথায় রাখবেন, যদি ড্রাম রাবার লুজ হয়ে যায় ক্লাসটা যখন ছেড়ে দিব মনে হবে যে কিছুক্ষণ পর আপনার চাকায় শক্তিটা বা স্পিডটা আস্তে আস্তে এরকম হবে, মানে এক কথা ফলস হবে। বা আপনি যখন দেখা গেল আপনি 5 গিয়ারে ধীরে যাবেন তখন ঘটঘট ঘটঘট করবে, মানে ক্লাস ছাড়িয়ে দেওয়ার সময় খ্যাস করে উঠবে, এইরকম কোনো সাউন্ড আসবে না বা খ্যারখ্যারি কোনো সাউন্ড আসবে না। আশা করি বিষয়টা ক্লিয়ার, আশা করি বুঝতে পারছেন। আমরা এদিকে কোনো কিছুতে হাত দিব না। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমরা ক্লাস কভারটা খুলে নিছি। এই বাইকটা কত কিলোমিটার চলছে ভাইজান? আপনার 25-26 হাজার, 32 হাজার। কিন্তু ইঞ্জিনের অবস্থা দেখছেন। যাই হোক, এখন বিষয়টা হলো যেটা আমরা ক্লাস কভারটা খুলে নিলাম, কিন্তু 30-32 হাজার কিলোমিটারে ইঞ্জিন এত রকম ময়লা হবে এটা আমি কোনো দিন আশা করি না, বিশেষ করে ইয়ামা বাইক। তো যাই হোক, এখানে বিষয়টা হলো যেটা অনেক কিছু বিষয় থাকে। তো আমরা আমাদের সমস্যায় চলে যাই। আর আপনাদেরকে শুরুতেই একটা কথা আমি বলে দিই, ইয়ামা গাড়ি দেখবেন আপনার আরপিএমে রাখলে ঢক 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 সাউন্ড করে, যখন ক্লাস প্রেস করি তখন কিন্তু সাউন্ডটা স্মুথ হয়ে যায়। এই যে আমাদের এই যে ক্লাস হাউজিংটা যেটা আছে, এই যে ক্লাস হাউজিংটা ফলস হওয়ার কারণে এই সমস্যাটা হয়ে থাকে। এটা আবার রিমুভ করাও যায়। এই যে স্টাইনারের ভিতরে দেখেন অনেকগুলো ময়লা, তো এটাও অবশ্যই ক্লিন করে দিব। এই যে দেখেন এগুলো সব ক্লাস প্লেটের ফাইবার, এই যে দেখেন বালুর মতো লেগে আছে। আর এই জিনিসগুলো কিন্তু ইঞ্জিনের মোটামুটি ক্ষতি করে। তো ভিউয়ার্স, এই যে আপনারা দেখেন যে ক্লাস প্লেটের কী অবস্থা, ক্লাস প্লেট, প্রেশার প্লেট সব পুড়ে গেছে একদম। এই যে দেখেন বাটিগুলোও ক্ষয় হয়ে গেছে। তো আমার কাছে মনে হয় আপনারা কমেন্টস করে জানাবেন যে 30-32 হাজার কিলোর এই যে আপনার আমি যে ক্লাস কভারটা দেখাইলাম বা ইঞ্জিনটায় যে এত পরিমাণের কালো হয়ে যাওয়ার কোনো কথা না। হতে পারে যে ইঞ্জিন অয়েলের ত্রুটি থাকতে পারে।
সম্ভাবনা 80% ইঞ্জিন অয়েল ভেজালের। তো ভিউয়ার্স এখানে একটা বিষয়, তো এই যে দেখেন আমাদের এই লকটা কিন্তু এখনও ওপেন হয় নাই, মানে আমরা এই প্রথম ওপেন করব। তো বড় ভাই এক জায়গায় কি বলবো ক্লাস প্লেট নাকি পরিবর্তন করেছিল, কিন্তু সমস্যা সমাধানেরই হবে কিভাবে, কারণ যদি আপনার ক্লাস প্লেটটা চেঞ্জ করা না হয়, আশা করি বুঝতে পারছেন। আর শোরুমে গিয়েছে, শোরুমে আপনার 10-12 হাজার টাকার এস্টিমেট ধরাই দিছে। হ্যাঁ, মানে আমাদের এলাকায় 2% জমি বিক্রি করে গাড়ি ঠিক করতে হবে। তো যাই হোক, এখন আমরা দেখি ইনশাআল্লাহ অল্প টাকার মধ্যে সমাধান হয় কিনা। ধরো আমি এই লকটার কথাই বললাম, এই যে দেখেন এটা আমরা প্রথম ওপেন করতেছি। ধরো বইনো, বাস। তো ভিউয়ার্স পার্টসগুলো আমরা নিয়ে আসলাম, এখন আমরা এগুলো সেট করব। আর একটা বিষয়, যখন আমরা এই যে ক্লাস হুইলগুলো লাগাবো, এখন বিষয়টা হলো যেটা আপনারা দেখবেন যে আসলে কোনো টাল আছে কিনা। যদি টাল থাকে সেক্ষেত্রে দেখবেন যে ক্লাস যখন ছেড়ে দিবেন, মানে ক্লাসটা ধরতেছে ছাড়তেছে, মানে পাউন্স করবে, বিষয়টা এরকম, হ্যাঁ, ঝাঁকি দিবে। তো এই বিষয়গুলো অবশ্যই দেখাবেন আর অরিজিনাল পার্টস লাগাবেন। তো ভিউয়ার্স এদিকের কাজ শেষ। তো এখন আমরা ক্লাসটা অ্যাডজাস্ট করে লাগাই দেব। আর ইয়ামা বাইকের ক্লাস কিভাবে অ্যাডজাস্ট করতে হবে আমার চ্যানেলে ভিডিও আছে, আশা করি ওইটা দেখলে আপনারা 100% অ্যাকুরেট হবে। তো ক্লাসের যে সমস্যা ছিল এটা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই বাইকটির আরেকটি সমস্যা আছে, সেটাও আপনাদের শেয়ার করব, যে হিট হয়ে গেলে সাউন্ড খারাপ হয়ে যাওয়ার কারণ। তো ভিউয়ার্স আমি যে আপনাদেরকে বললাম যে আরেকটি বিষয়, সেটি হলো যেটা এই যে এটা দেখেন আমাদের ইয়ামাহা এফজেডএস ভার্সন 3 বলেন 2 বলেন, ইঞ্জিন হেড থেকে একটু হালকা ঝিঝিরি সাউন্ড থাকবে, এটা স্বাভাবিক বিষয়, এটা জন্মগতভাবেই এভাবে। এখন এটা কিন্তু রিমুভ করা যায়। এটা রিমুভ কীভাবে করতে হয়, আমাদের টেপিট অ্যাডজাস্ট করতে হয়। তো এই বাইকটা টেপিট এত পরিমাণে টাইট হয়ে গেছে, মানে 0.01 মিলিমিটারও নেই,
এটার কারণে কি হয়ে গেছে এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো। বাইকের এটার জন্য যে সমস্যাগুলো হতে পারে, আপনার আরপিএম ছেড়ে দেবে, তেল মাইলেজ কমে যাবে, ইনস্ট্যান্ট রেডি পিক আপ কমে যাবে, ইঞ্জিনের শক্তি কমে যাবে। আশা করি বিষয় এখান থেকে কিন্তু অনেক কিছু বিষয় আছে, যেহেতু এটা সিলিন্ডার হেড। তো এখন আমি আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি যে কী অবস্থা। এই যে ভিউয়ার্স, এই যে আপনারা একটা জিনিস দেখেন যে এই বাইকটা ইঞ্জিন হিট হওয়ার পর এই যে সাউন্ড খারাপ, এই যে এখানে আপনারা একটা জিনিস দেখেন যে এই জায়গাগুলো ক্ষয় হয়ে গেছে, এই জায়গাটা ক্ষয় হয়ে গেছে, এটা হলো ডিকম্প্রেশনের জায়গা। তো এখানে যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে সাউন্ড আপনার ঠিক থাকবে না। যেমন ধরেন আপনার অ্যাপাচি আরটিআর, জিক্সার বা ইয়ামাহা এই বাইকগুলো 1000-এর নিচে আরপিএম গেলে যেমন ঠক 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 সাউন্ড করে, তো ডিকম্প্রেশনের জায়গাটা যখন ক্ষয় হয়ে যাবে এটা ইঞ্জিন হিট হওয়ার পরেও কিন্তু এই সাউন্ডটা আসতে পারে। আশা করি বুঝতে পারছেন। আর এটা ক্ষয় হওয়ার কারণ হলো আমাদের টেপিট ক্লিয়ারেন্স সঠিকভাবে না হওয়ার কারণ। আশা করি বুঝতে পারছেন। এই যে ভিউয়ার্স, আপনারা আশা করি বুঝতে পারছেন। এই যে এখানে দেখেন যে এখানকার যে মেটালটা এটা উঠে গেছে, মানে দাউদ চুলকানির মতো হয়ে গেছে, আড়া হয়ে গেছে, শিরিষ পেপারের মতো। এটা যত চলবে অত বাইকের জন্য ক্ষতি। আর একটা বিষয় সেটি হলো যেটা আমরা অনেকেই ক্যাম্পশ্যাফট এটা পলিশ করি নিই, পলিশ করে দেওয়া যাবে না। এই ক্যাম্পশ্যাফটের যে উপরের অংশটা এটা কিন্তু টেম্পার দেওয়া থাকে, এটা যখন আপনি ঘষে পলিশ করে দিবেন এই ক্যাম্প কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এটা আমি বলে দিলাম। আর বিষয়টা হলো যেটা এখন ক্যাম্পশ্যাফটটা পরিবর্তন করতে হবে, এই ডিকম্প্রেশনের জায়গায় একদম গর্ত হয়ে গেছে। আশা করি বুঝতে পারছেন। এই যে ক্যাম্পশ্যাফটটা দেখেন আমাদের এখন একদম সুন্দরভাবে আছে, লেভেল আছে, মানে এক লেভেলে আছে। হ্যাঁ, এটা লাগাইলে আশা করি আপনার বাইকের পারফরমেন্স ভালো হবে। আর এই বিষয়গুলো অবশ্যই দেখবেন, যখনই এই ডিকম্প্রেশনের জায়গা নষ্ট হবে তখনই বাইকের পারফরমেন্স খারাপ হবে, যে বাইকগুলোতে আপনার ডিকম্প্রেশন সেট করা আছে। আর ভিউয়ার্স, অবশ্যই আপনারা যখন ক্যাম্পশ্যাফট পরিবর্তন করবেন ভার্সন 1, ভার্সন 2, 3 এই বাইকগুলোর কিন্তু ক্যাম্পশ্যাফট আলাদা আছে, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। ফার্স্ট মডেল ক্যাম্পশ্যাফট আলাদা, আপনাদের নিউ মডেল ক্যাম্পশ্যাফটগুলো আলাদা। তো ভিউয়ার্স, আমাদের কাজ শেষ। তো ইঞ্জিনের সাউন্ডটা শুনুন। এফজেডএস বাইকের মানে টেপিট ক্লিয়ারেন্স ঠিক রাখার পর এত নিখুঁত সাউন্ড আসে খুব কম। ভাই, বড় ভাই অবশ্যই যে বাইকটা চালায় আসলে উনি অনেক দূরে যাবে। তো বড় ভাই বলেন কি অবস্থা? এখন বাইক চালে যেটা বুঝলাম, বাইক একবারে ক্লিয়ার। আগে অনেক জ্যাম ছিল, আর চেনের শব্দটা একেবারেই নাই। মোটামুটি আমি খুব খুশি আর খুশি তো? হ্যাঁ, ট্রায়াল দিয়ে খুব খুশি। আচ্ছা, ঠিক এখন আছে। দেখা যাক কেমন সার্ভিস দেয়। ইনশাআল্লাহ। তো ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন চেন ছেড়ে দেওয়ার সময় যে খ্যার ক্লাস ছেড়ে দেওয়ার সময় এটা নাই, ইঞ্জিনের সাউন্ড, টপ স্পিড সব কিছুই ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।